আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে ২২ নভেম্বর ২০১৯। যথারীতি মিরপুরে এক পাখির হাটে চলে আসছি শুধুমাত্র আপনাদের জন্য যে পাখির বর্তমান দাম এবং আহ, পাখি কি পরিমাণে ওঠে এগুলা দেখানোর জন্যই। সো কিছু কিছু জিনিস পাখি কেনার আগে জানতে হয়, যেমন আপনাকে অবশ্যই জানতে হবে যে পাখিটা সুস্থ আছে কিনা। আর এর জন্যই আমরা মাঝে মাঝে বলি যে পাখির হাট থেকে পাখি কেনার সময় অবশ্যই সাবধান। আহ, কী কী সাবধানতা অবলম্বন করতে হবে সেটা আগামীকালকের ভিডিওতে দিব। আর পার্ট 1 এটা, পার্ট 2 আগামীকাল 10:30টায় প্রচার হবে ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট খুবই দরকার। ধন্যবাদ। 35,000। 35,000 চেয়ে কমবে না? ফিক্সড। একটা লোক আমাদের চেক করি। দাম কত লাস্ট প্রাইস? এটার প্রাইস ভাইয়া 2000 টাকা। কিছু বলা শিখাইছেন? হ্যাঁ, কিছু বলা শিখছে এখনো না? না না, শুধু শীষ দেয়। শুধু শেষ। আর যেটা হাতে এটার দাম হলো 1500 টাকা। 1500 টাকা। এই জোড়া আপনার? এই জোড়া আমাদেরই, আমার হ্যাঁ, ভাইয়েরই। এই জোড়া এই জোড়ার দাম পড়বে ফিক্স 3000 টাকা। 3000 টাকা। আর আছে এই যে আপনার এটা, হ্যাঁ এই জোড়াটা 3500 টাকা হলে ছাড়বো। 3500 রানিং তো না? হ্যাঁ, অ্যাডাল্ট পেয়ারে আছে, কিন্তু ঘটনা হচ্ছে ওই মেলটা যে- মোল্ডিং এ আছে। আর এই যে হ্যান্ড ফিটিং করাইতে হয় এগুলো? ফিটিং আপনার কোকাটেলটা পড়বে 1800, গ্রেটা পড়বে 1500, আর বাকি যা নেবেন সব 1500 করে পার পিস। সবই 1500 করে। আর ওই দুইটা হচ্ছে 1800 নাকি? না না, শুধু এইটার দাম 1800। ওইটা 1800, লুটিনোটা। লটিনো 1800। আর ইংলিশ বাজরিগার 6000 টাকা করে পেয়ার রাখা যাবে। ইংলিশ এটা 6000 না? কোকাটেল এগুলা 2000 করে, এটা 2500 পালটা। এগুলা পাল্টা হচ্ছে 2500, আর বাকিগুলা 2000 জোড়া। ওটা সিঙ্গেলই 2000। এগুলো রানিং? হ্যাঁ, না, পালটা পুরো ফুল টেম করা আছে। ফুল হ্যাঁ, ফুল ওইটা টাইম? ওইটা শীষ দিলে হাতে আসে। ও আচ্ছা, এটাও ট্যাম। 2500 টাকা। আর এইটা এখানে একটা সিঙ্গেল আছে, এইটার দাম পড়বে 3000 টাকা। এটা হোয়াইট ফেস, ওটা অ্যাডাল্ট। হোয়াইট পেস 3000 টাকা। হ্যাঁ, অ্যাডাল্ট। বাজরিকার এগুলো তো 600-700 করে মনে হয় জোড়া নাকি? বাজরিগার না, এটা হলো ক্রেস্টেড। এটা আচ্ছা। পড়বে 1200 টাকা 1200 টাকা সিঙ্গেল। সিঙ্গেল। আর এটা পড়বে 1000 টাকা। এটা 1000। আর ওই কালারটা পড়বে আপনার 1000 টাকা। নাম্বারটা বলে দেন আপনার। 0193 0193 400 400 9475। 9475। এটা 1500 টাকা। 1500। এটা 1500 টাকা। আর এটা হলো এটার কি বলেন, এটা হলো গ্রিন অফ লাইন। গ্রিন অফ লাইন কি নাম? গ্রিন অফ লাইন এটা এটা হচ্ছে গ্রিন অফ লাইন লাভার। স্পেস। স্পেস। ওই যে কথা লাভার রসুল এটা হচ্ছে অপালাইন লুটিনো লাভার। মাদি রানিং মাদি। যেটা নেন সেটা হচ্ছে 1500 টাকা পিস। মনে করবেন না, একদম 1500। এটা বয়স আপনার 10 থেকে 15 বা 20 দিন। এগুলো আপনার 25 দিনের উপরে বাচ্চা। 2500 টাকা আর একদম। এটা হচ্ছে আপনার 1 মাসের উপরে বাচ্চা। আসলে এদের কিন্তু 1500 টাকা দিবে। হ্যান্ড ফিডিং এর বাচ্চা। একটু ধরবেন না? লাস্ট দাম কত ছাড়তে পারবেন? ভাই এখন যদি দাম উঠছে 6500 এই পর্যন্ত। 6.5 পর্যন্ত উঠে গেছে। ইচ্ছা আছে কত ছাড়ার? ইচ্ছা আছে আপনার 8000 টাকা ওইটা ছেড়ে দিন। 8000 টাকা হলে ছেড়ে দিবেন। কুনুর কি বললেন? পাইনাপল পাইনাপেল কুনুর, গ্রিন কালার। গ্রিন কুনুর। পাইনাপল গ্রিন কোনো। যাবা একটা নিলে 1200, দুটো নিলে 2000। লাভবার্ড 5 থেকে 7000 মধ্যে। আচ্ছা, আর 200।
পঁচিশশো টাকা সিঙ্গেল। এটা বয়স কম না। জোড়া কত করে ভাই? জোড়া কত করে? 1000। এই জোড়া 1000, ওই জোড়া 15 টাকা। সিঙ্গেল নটটা 1000, 1500 আর নর 500। দুইটা 1500, দুইটা এইটা আর এইটা। কয়টা বাচ্চা? 4টা না 5টা? 4টা মনে হয়। কত যে? কত এই বাচ্চা সহ কত? খাঁচা সহ নাকি? খাঁচা সহ 3200। চারটা বাচ্চা আছে, খাঁচা সহ 3200 টাকা। এটা হচ্ছে প্যারেন্টস। প্যারেন্টস আপনার স্প্যান্ডেল আছে, দিয়ে ভলের স্প্যান্ডেল, ফিমেল মেল দুটোই, দিয়ে ভলের স্প্যান্ডেল। সিঙ্গেল 700 আর জোড়া হয়েছে 1200 নাকি? প্রিন্সের কত? ছিল 400 আর 800। 400, 800। জোড়া 800 টাকা। এই ফিমেলটা কার কাছ থেকে কিনছে? এটা কি আপনার? কার কাছ থেকে কিনছে? এই ফিমেলটা আমার ছিল, আমি একজনে দেখছি। ভালো লাগলো অনেক।